আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বাংলাদেশি টিবিএস গোল্ডের ফ্যান নিয়ে আসলাম, তাও আবার 4 ব্লেড 4 পাখা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় আমাদের সময় দুটো না ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে একটা জিনিস, আপনাদের লোকেশনটা আসতে গেলে আপনার গুগল ম্যাপে দেওয়া আছে, গুগল ম্যাপে দেখে আপনি সরাসরি চলে আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা, দুইটা কালার নিয়ে আসলাম, দেখেন গুললে কতটা সুন্দর লাগে, ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে। দেখেন ভিউয়ার্স কতটা রাজকীয় সিলিং ফ্যান 4 পাকার মধ্যে। বাংলাদেশের মধ্যে এবার কিন্তু 4 পাকা রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম টিবিএস গোল্ড। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। দেখেন অফ হোয়াইটের মধ্যে 2023-এর প্রোডাক্ট। কিন্তু একটা জিনিস দেখবেন যে 2023-এর প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, আর কোনো শব্দ হবে না। একটা জিনিস দেখেন ভিউয়ার্স, কোনো শব্দ নাই। এই যে দেখেন কোনো শব্দ নাই, সাউন্ডলেস ফ্যান যেটাকে বলে, 4 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে সাউন্ডলেস ফ্যান টিবিএস গোল্ড। এটা দেখেন আমি একটা দুইটা কালারে দিয়ে দেখেন, এই যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান, এই যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস হচ্ছে, এটার ওয়াট কত, আরপিএম কত, আমি সবই আপনাদের দেখা যাচ্ছে। 56 ইঞ্চি সিলিং ফ্যান। এই যে দেখেন ভিউয়ার্স, একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সাইজ হচ্ছে আপনার 56 ইঞ্চি, রেড বোল্টস হচ্ছে 220, রেড বিট হচ্ছে 80 ওয়াট। মাত্র সাশ্রয়, বিদ্যুৎ সাশ্রয়, যেটা ফ্যানটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় ফ্যান। আর 300 আরপিএমের সিলিং ফ্যান। তারপরে হচ্ছে দেখেন ভিউয়ার্স, সবগুলো আমি ডিটেল দেখাই দিলাম আপনাদেরকে। যেটা হচ্ছে ফুল পাখা পাবেন আপনি, অ্যালুমিনিয়াম পাখা, যেই পাখাতে জং ধরিবে না, মোর্চা পড়িবে না। আপনার আরেকটা জিনিস হচ্ছে চুমুক দিয়ে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো। যে অনেকেই বলে যে ভাই, অনেকে বলতেছিল যে সুনীল ভাই সবসময় তো পাকিস্তানি দেখেন, ইন্ডিয়ান দেখেন, তো আপনাদের বাংলাদেশের মধ্যে কি কোনো ভালো ফ্যান নাই? তো আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একটা সবসময় একটা নিয়ে আসে, যে নিত্য নতুন জিনিস নিয়ে আসে সবসময়, আর ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসে। তো আমি একটা জিনিস আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ব্ল্যাকের মধ্যে কতটা চমৎকার, দেখেন একটা রং। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ব্ল্যাকের মধ্যে কতটা চমৎকার। দেন ফুল বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, যে বডিতে বডি অ্যান্ড পাখা দুইটাতে কিন্তু আপনি চুমুক ধরে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন, আর পাখাটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখছেন টিনের পাখা হইলে কিন্তু একটা জিনিস, টিনের পাখা যখন হবে তখন কিন্তু আপনার ফুল পাখাটা লেগে থাকবে। এই যে দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, ঠিক আছে, কোনো জং ধরবে না, মোচা পেটা, ফুল পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে জং ধরবে না, মোচা পাবে, ফুল পাখাটা দেখেন। আর ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগে, আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে 4 ব্লেডের মধ্যে সবচেয়ে রাজকীয় বাংলাদেশের মধ্যে, সবচেয়ে রাজকীয় বাংলাদেশের মধ্যে 100% কপার, যেটাকে বলা হয় 100% কপারের মধ্যে রাজকীয় সিলিং ফ্যান 4 ব্লেডের মধ্যে। দেখেন, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, আমি অফ হোয়াইটটাও দেখাচ্ছি, হোয়াইটটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দুইটা কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে, এই যে দেখেন কতটা চমৎকার। এখন আপনার মনে অনেকে বলতে পারেন যে সুনীল ভাই, বাংলাদেশের মধ্যে তো এত সুন্দর রাজকীয় ফ্যান আগে করেছিল। এই বছর 2023-এর মধ্যে নতুন প্রোডাক্ট নিয়ে আসলো। 2023-এর মধ্যে নতুন প্রোডাক্ট 2023 টিবিএস গোল্ড কোম্পানি। দেখেন ভিউয়ার্স, আর ফুল পাখা দুইটার পাখা নেই কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাবেন। আমি দুইটা কিন্তু একসাথে আপনাদেরকে চেক করেও দেখা দিচ্ছি। দেখেন, এই যে দেখেন, দেখছেন, মানে চুমুক ধরবে না, মোর্চা পড়বে না, ফুল পাখা অ্যালুমিনিয়াম। তো আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বলতেছে সুনীল ভাই আগে দেখতাম বাংলাদেশি ফ্যানের মধ্যে ডিজাইনগুলো কিন্তু খুলে যেত, কিন্তু এখন আর ওই জিনিস নেই। পাকিস্তানের মতন সেম কোয়ালিটি করছে। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, এই যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম দেখেন ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। আর ফুল পাখাটা দেখেন, একটা এই পাখাটার কারণে, ঢেউয়ের কারণে কিন্তু একটু বাতাসটা ভালো হবে এবং দেখতে সুন্দর লাগবে। 300 আরপিএমের সিলিং ফ্যান। দেখেন দুইটা কালার, আর যে কালারটা আপনাদের পছন্দ হয় সেই কালারটা নিতে পারেন। 2023-এর প্রোডাক্ট আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে, এই যে দেখেন টিবিএস গোল্ড ফ্যান 2023। আমি যে বলবো 2022-এর প্রোডাক্টটা 2023 করবো, সেটা কোনো না, অরিজিনাল নতুন প্রোডাক্ট 2023-এর মধ্যে 4 ব্লেডের মধ্যে। এই যে দেখেন, এটাও দেখেন আমি দিয়েছি। এই যে টিবিএস গোল্ড ফ্যান 2023, এই যে 4 ডানা, 1 2 3 4, 4 পাখার মধ্যে কোনো শব্দ বিহীন চাই ফ্যান, যেটা কোনো শব্দ হবে না। দেখেন ভিউয়ার্স, কোনো শব্দ হবে না। দেখেন রাজকীয় সিলিং ফ্যান, বাংলাদেশের মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। তারপর এটার সাথে কী কী পাবেন আমি সেটা আপনাদের দেখাই দিচ্ছি। 4টা পাখা পাবেন, ব্ল্যাক নিলে ব্ল্যাকের 4টা পাখা পাবেন। এই যে ব্ল্যাক স্টিকের রড পাবেন, তারপর 2টা ক্যানাপি পাবেন ব্ল্যাকের,
আর হচ্ছে এটার সাথে সেম জিনিস পাবেন, এই যে 4টা ডানা পাবেন, এই যে 4টা ডানা পাবেন, 2টা হচ্ছে ক্যানাপি পাবেন। আর তারপরে সাথে যেগুলো স্ক্রু সিস্টেমগুলো দেখেন, এটা বডিতে যেটা ঝুলবে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর টিবিএস গোল্ড 2023 সেটা অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে নেবেন। তো অনেকে বলতেছিল যে সুনীল ভাই তো বাংলাদেশি ফ্যান হলে তো অবশ্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আমরা পাবো। বাংলাদেশি ফ্যান দেখিবে 4 পাকার মধ্যে আবার রাজকীয় সিলিং ফ্যান, আবার তাও গ্যারান্টি সহ সিলিং ফ্যান দেখেন ভিউয়ার্স, 2টা কালার দেখেন, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার। তো এটা গ্যারান্টি কিন্তু আমি আবার বিএসটি অনুমোদিত একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন বিএসটি অনুমোদিত, দেখেন বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে যে বিএসটি অনুমোদিত আমি দেখাই দিলাম এর জন্য আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে দেখেন কোনো ওয়ারেন্টি না, কিন্তু 5 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিতে চেঞ্জ করে দিব, বডি চেঞ্জ করে দিব, আপনার নতুন বডি দিব আপনাকে। এবার অফ হোয়াইট নেন আর ব্ল্যাক নেন, নতুন বডি, শুধু পাকাটা না সবই আগেই থাকবে, শুধু বডিটা যে কোনো 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে নতুন বডি দিবে। ফুল পাকা বডি পাবেন, অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরবে না, মোচা পড়বে না। তারপরে বলা হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার থাকে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের স্টিকটা পাবেন, হোয়াইটের সাথে অফ হোয়াইটটা পাবেন। এবার বলা যায় দামটা, যে 4 পাকার মধ্যে অন্যান্য ফ্যান কিনলে ভাই অনেক দাম চলে যায়, বা পাকিস্তানি একটা ফ্যান কিনলে 6-7 হাজার 8 হাজার টাকার উপরে চলে যায়। কিন্তু বাংলাদেশে বাংলাদেশে তো একটু কম পাবেনই, যেহেতু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, সেই হিসাবে একটু কম পাবেন। তারপরে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স আলাদা প্রাইস নিয়ে আসে, কারণ সবার থেকে ধামাকা প্রাইস সবসময় নিয়ে আসে। তো এটা ধামাকা প্রাইসটা আমি বলে দেবো। ওয়ারেন্টিটা গ্যারান্টির কথা বলে দিলাম যে 5 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর দামটা যে ধামাকা প্রাইস দেবো, আমি ধামাকা প্রাইস দেবো মাত্র 5,850 টাকা। 5,850 টাকা 4 ব্লেডের আমাদের 2 কালারে পেয়ে যাবেন, আপনার মনে যেটা চাইবো। আপনি অনেকে দোকানদারে বলতে পারে ভাই এক ব্ল্যাক নিলে 6,000 টাকা, আর অফ হোয়াইট নিলে 8,000 টাকা। না, আমার কাছে সব একদম 5,850 টাকা। 5,850 টাকার মধ্যে পেয়ে যাবেন রাজকীয় 4 ব্লেডের মধ্যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412, গুগল ম্যাপে দেওয়া আছে, সেই সাথে সরাসরি দেখতে পারেন। আর আমাদের কাছে পাকিস্তানি ফ্যানের রাজার বাহার যে একটা জিনিস, এই যে পাকিস্তানি ফ্যান কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর আমরা আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান বা যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চান, তারা ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান, তারা বিদেশি যারা ভাই অ্যান্ড বোনেরা যেটা আছেন, তাদেরকে আগে পেমেন্ট করতে 500 টাকা থেকে 1,000 টাকা। বাকি টাকা আমরা যে কোনো আমাদের কোরিয়া বলেন, সুন্দরবন বলেন, এসএ পরি বলেন, পাঠাও বলেন, ওদের কাছে আমরা যে কোনো সব দিয়ে থাকি। ওদের কাছে টাকা দিয়ে আপনার মাল বুঝে নেবেন, তারপর বাকি টাকা দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।